আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা। তো আমার চ্যানেলে হারভেস্টার অনেকই ভিডিও আছে, তো আমি আজকে আপনাদেরকে আরেকটি ভিডিও উপহার দিতে চাই। তো কিভাবে হারভেস্টার মেশিন চালাতে হয় তার বিস্তারিত একটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসছি। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই আমার সামনে হারভেস্টার মেশিনের যে ড্রাইভিং পলিসি সব কিছু দেখতেছেন। তো আমরা প্রথমেই জানি যে মেশিন কীভাবে স্টার্ট করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চাবি এখান থেকে যখন আমরা গাড়ি স্টার্ট করব, চাবি বসিয়ে গাড়িটা স্টার্ট করব কিভাবে, আপনারা সব কিছু যখন সব কিছু নিউট্রালে থাকবে এবং আমাদের গিয়ার এই যে নিউট্রালে বর্তমানে আছে, এই নিউট্রালে আছে বর্তমানে। এবং আমি আসলে আপনাদেরকে বিষয়টা আস্তে আস্তে বোঝাইতেছি, কারণ আমার সাথে একজন লোক ড্রাইভার থাকলে ভালো হয়তো বিষয়টি। তো যখন গাড়ি স্টার্ট করবেন, আপনারা গিয়ারের ফাঁকে ছোট্ট একটি অপশন দেখতেছেন, এই আমার আঙ্গুলের মাথায় একটা পিনের মতন ছোট, এই পিনটা চেপে ধরে তারপর আপনার গাড়ি স্টার্ট করতে হবে। যখন মোড় দিবেন চাবি, তখন স্টার্ট হয়ে যাবে। এবং তারপর আপনারা যখন ধান কাটার উদ্দেশ্য করে মেশিনটি স্টার্ট করবেন, সব কিছু বর্তমানে অফ আছে। তো আমি একটা অন করে দেখাইতেছি। দর্শক বন্ধুরা, আপনারা যখন গাড়ি স্টার্ট করবেন, এই যে একটি অবস্থায় আছে, অর্থাৎ বর্তমানে গাড়ি বন্ধ, এমন একটি অবস্থায় আছে। তো আপনারা যখন গাড়ি নিয়ে সামনের দিকে যাবেন, তখন অনেক গতির প্রয়োজন হয়। সেই গতির আপনি কিভাবে সেই গতি দিয়ে গাড়িটি চালাবেন। তো এই সর্বোচ্চ হাই কোয়ালিটি, একেবারে হাই স্পিড, যখন গাড়ি স্পিডে দৌড়বে তখন এই হাই স্পিড এই জায়গায় আপনি গাড়িটি রাখবেন। অর্থাৎ যখন কোনো স্পিডে দৌড়িতে হয় তখন এই জায়গায় রাইখা, এই যে আরেকটি আপনারা গিয়ার দেখতে পাচ্ছেন এইটি পাশেই, এইটা আপনারা যখন সামনে নেবেন তখন গাড়ি আস্তে আস্তে হাঁটবে, তখন একটু সামনে নেবেন আস্তে আস্তে হাঁটবে, তখন একটু সামনে নেবেন একটু জোরে হাঁটবে, একটু জোরে নেবেন একটু জোরে জোরে হাঁটতে থাকবে, ওভাবে চলতে থাকবে সে, ঠিক আছে। এবং এইটাকে যখন আপনি পিছনে আনবেন তখন এই গতিতেই গাড়িটি পিছনে আসবে, ঠিক আছে। বাস ক্লিয়ার। যখন আপনারা ধান কাটবেন তখন আরেকটু স্লোর প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনারা এইটা এই যে স্থানে আনবেন, এই স্থানে আনার পরে আর একটু আস্তে আস্তে চলবে। এবং এইটা যখন সামনে নেবেন, এই গতি উদাহরণস্বরূপ এখানে 20-এ চলে, ঠিক আছে। এইটা যদি আপনি হাইতে নেন, এইটা মাথায় নিলে এটা 20-এ চলবে, ঠিক আছে। এটা যদি আপনি এখানে আনেন মাঝখানে, তাহলে সে 10-এ চলবে। একবার এখানে আনলে বন্ধ হয়ে যাবে, এখানে আস্তে আস্তে চলবে, ঠিক আছে। তারপরে এইটা যদি আপনি এখানে আনেন, ঠিক আছে, এখানে যদি আপনি আনেন তাহলে সে অর্থাৎ বন্ধ হয়ে যাইবে, মানে একেবারে স্লো চলবে। যখন রাস্তা কোনো ঢাল বাইতে হয় তখন দেখা যায় আস্তে আস্তে চালাইতে হয়, সেক্ষেত্রে এইটা আপনার সামনে দিতে হবে। এইটা এভাবে সামনে দিয়া তারপরে আপনার রাস্তা বাইতে হবে, কারণ এখানে যখন দেবেন এখানে সর্বোচ্চ দেন 5 স্পিডে চলবে, 5 স্পিডে চলবে। এইটা যখন মাথায় নেবেন সর্বোচ্চ 5, এখানে যখন আনবেন তখন 4, ঠিক আছে। এবং এইটা যখন একবারে শেষে আনবেন, এই তো বন্ধ, ঠিক আছে, সব কিছু বন্ধ, বাস এই গাড়ি মানে স্টপ। তারপরে আমি এই গিয়ারের বিষয়টা আপনাদেরকে বুঝাইলাম। তো এবং এই যে গিয়ারটি আপনি চেঞ্জ করবেন, এই গিয়ারটি চেঞ্জ করার জন্য আপনার প্রতিটি গিয়ার চেঞ্জ করার জন্য আপনার পায়ে একটি ক্লাচ দেখতে পাচ্ছেন, আপনারা ক্লাচটি চাপ দিতে হবে। এই ক্লাচটি চাপ দিয়ে ধইরা তারপর আপনার গিয়ার চেঞ্জ করতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আরও একটি আছে, এই সাইডে একটি গিয়ার, এই সাইডে একটি গিয়ার। এটার কাজ হলো, আপনারা এইটা যখন এদিকে আনবেন তখন, অর্থাৎ এগুলা অনেক দিন পর্যন্ত বসা, তো এই জন্য অনেক হার্ড, তো আমি আনতে পারতেছি না। তো এই দুইটা, একটা সরকার আর একটা বেলেট। আপনারা সামনে একটা সরকার দেখতে পাচ্ছেন, এটা সরকার, এবং সামনে একটা বেলেট দেখতে পাচ্ছেন নিচে বেলেট, এবং এই দুইটা যখন স্টার্ট করবেন ধান কাটার উদ্দেশ্যে, তখন এইটা একেবারে এই সাইডে নিয়ে আসবেন। এই যে এইটা আমি নিয়ে আসছি, এই সাইডে আসলে তখন চলবে, এবার এই সাইডে যখন নেবেন তখন বন্ধ হয়ে যাবে,
ঠিক আছে। এই মূলত এগুলা ফিতা সিস্টেম করা, এভাবে নিলে ফিতা টাইট হয়, আর এভাবে আবার এইটা এদিকে নিলে ফিতা ছুটে যায়। এই যে আরেকটা এটা পাওয়ার, অর্থাৎ আপনার আরপিএম যেটাকে বলে পাওয়ার। আপনারা তখন ধান কাটবেন তখন তো সাইপা ধরে আপনার ধান কাটতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এইটা পাওয়ার বাড়াই রাখতে হবে। এই এবং আরও একটি বিষয়, আসলে বিস্তারিত দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো কিছু করার নেই। এবং এই যে দেখতে পাচ্ছেন এই একটা জিনিস, এটা যখন আপনি নিচের দিকে চাপবেন তখন এই যে আমার সামনে আনলোডের যে মাথা সেইটা উপরের দিকে উঠবে, তখন এটা আপনি উপরে সামনে নেবেন, তখন এই আনলোডের যে মাথা সেটা নিচে নামবে। এবং এই পাশেই একটু দেখতে পাচ্ছেন যে এই যে একটা টিপ, ছোট টিপ, এইটা দিয়া এটা যখন আপনি এদিকে আনবেন, ঠিক আছে, এইটা দিয়ে একদিকে আর একদিকে নেয়, তখন আপনি এদিকে চাপ দিবেন তখন ওইটা তার বিপরীত দিকে যাবে, তখন এটা এদিকে দিবেন তখন এটা তার বিপরীত দিকে যাবে। ঠিক আছে, ওই আনলোডের যে সামনে যে বাকেটটি আছে সেইটা এদিক ওদিক ঘোরানোর জন্য এইটা, উপর নিচ আপ ডাউন করার জন্য এইটা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে এখানে মূলত আমার দুইটা অপশন, একটা সামনে যে চক্রা দেখতেছেন, চরকা যেটাকে বলে, চরকা উপরে ওঠানোর জন্য এই গিয়ারটা যখন আপনি এদিকে চাপ দিবেন তখন শুধু চরকাটা উপরে উঠবে, চরকা, কারণ কিছু কিছু ক্ষেত্রে চরকা উপরে নিচে নামাতে হয়, কারণ উঁচা ভেরি বাজে, তারপরে বিভিন্ন ঠালা উঁচা বাজে সেক্ষেত্রে। এবং এইটা যখন এদিকে নেবেন তখন চরকা আপনার ডাববে, নিচের দিক ডাববে, তখন এইটা এদিকে টান দিবেন তখন চরকা জাগবে। ঠিক আছে, তারপরে এই মূল গিয়ার কিন্তু এইটা, আপনারা এইটা দেখতেছেন এখানে লেখা আছে হ্যাঁ আপ ডাউন এবং রাইট লেফট। তো গাড়িটা যখন আপনারা বামে ঘুরাইবেন তখন এইটা বামে চাপ দিতে হইবে, এভাবে দেখছেন, এই বামে চাপ দিচ্ছি গাড়ি বাম দিকে দৌড়াইবে রানিং অবস্থায়। এটা যখন টাইনে দিবেন তখন গাড়ি ডাইন দিকে দৌড়াইবে রানিং অবস্থায়। এবং এইটা যখন আপনি এদিকে চাপ দিবেন নিচের দিকে, তখন এই যে পুরো চরকা এবং বেলের সহ জাগিয়ে দেবে উপরের দিকে। ঠিক আছে, এইটা যখন আপনি সামনে দিবেন তখন চরকা এবং বেলের সহ নিচে নেমে যাবে। এই হলো আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে গাড়ি সম্পর্কে তো আপনারা সেগুলো বলবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব।